আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। প্রিয় সুধী দর্শক, আপনাদের স্বাগতম বিসমিল্লাহ হোমিও শিফা ইউটিউব চ্যানেলে। আপনাদের সেবা নিয়োজিত আমি ডাক্তার সাইফুদ্দিন মিলন। আজ আমি আলোচনা করব অ্যাজমাটিক কফ বা হাঁপানিজনিত কাশি বা ব্রঙ্কাইটিসের যে কাশি হয় তা থেকে পরিত্রাণের জন্য কার্যকরী একটি হোমিওপ্যাথিক কম্পোজিশন ওষুধ নিয়ে। তো যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। কোনো কিছু জানার বা বলার থাকলে কমেন্টস করে আমাকে জানাবেন। হাঁপানি বা অ্যাজমা কি? অ্যাজমা একটি শ্বাসতন্ত্রের রোগ। এটি সাধারণত জেনেটিক্যাল প্রবলেম বা বংশগত কারণে হয়ে থাকে এবং পরিবেশগত কারণে হয়ে থাকে। কারণ আমরা পরিবেশগত কারণে ধুলাবালি, আমরা চলতে ফেলতে রাস্তাঘাটে নানা ধরনের ধুলাবালি থাকে। তাছাড়া বাসার ময়লা পরিষ্কার করতে গেলে বাড়িঘরের বিছানাপত্রের যে ছোট ডাস্টগুলো থাকে তা থেকেও আপনার এই অ্যাজমা হতে পারে। অনেকে দেশ গ্রামে গাছের পাতা পরিষ্কার করে ঝাড়ু দেয়, অনেক গাছ পাতা থাকে, সেই ধুলাবালি থেকেও আপনার ডাস্ট থেকে অ্যালার্জি হওয়ার সম্ভাবনা, অ্যালার্জিক অ্যাজমা বা হাঁপানি আপনার হতে পারে। এছাড়া কেমিক্যালের সংস্পর্শে থাকলেও বা ইন্ডাস্ট্রিয়াল অ্যাজমা এটাকে বলা হয়ে থাকে, সেখান থেকেও আপনার হতে পারে এবং অন্যান্য কিছু ওষুধের কারণেও আপনার এই অ্যাজমা হতে পারে। তাছাড়া শীতকালে অতিরিক্ত ঠান্ডা লেগে, গরম থেকে আপনি যদি বাসায় এসে ঠান্ডা পানি খান তা থেকে ঠান্ডা লেগেও পরবর্তীতে আপনার সাধারণ ঠান্ডা থেকে আপনার এই অ্যাজমা হয়ে যেতে পারে। গরমে ঘাম বসে যেও অনেকের এই অ্যাজমা হয়েছে, এরকম ইতিহাস আছে। প্রচণ্ড ঠান্ডা লাগা, ঠান্ডা বাতাসে বেশিক্ষণ এসিতে থাকার ফলেও আপনার এই অ্যাজমা হতে পারে। নানাবিধ কারণেই আপনার এই অ্যাজমা হয়ে থাকে। এই অ্যাজমা থেকে পরিত্রাণের জন্য হ্যানিম্যান সায়েন্টিফিক ল্যাবরেটরিজ ইন্ডিয়া প্রাইভেট লিমিটেডের, সংক্ষেপে হ্যাসলেবের এসি নাম্বার 53 অত্যন্ত সুপার কার্যকরী একটি ঔষধ। এই হাঁপানিজনিত কাশি, দ্রুত শ্বাস প্রশ্বাস, প্রচুর কফ এবং কাশতে কাশতে মাত্রাতিরিক্ত শারীরিক দুর্বলতা, অত্যাধিক শ্লেষ্মা বের হওয়া এবং রক্তে ইওসিনোফিল কোষের আধিক্য, তা থেকে পরিত্রাণের জন্য এই এসি 53 হ্যাসলেবের অত্যন্ত সুপার একটি ঔষধ। কেননা এই অ্যাজমা বা হাঁপানি আপনার ছোট বড় যে কারোরই হতে পারে। সাধারণত বয়স্ক লোকদের রোগ, কিন্তু ছোট বাচ্চাদেরও নিউমোনিয়া থেকে অ্যাজমা হয়ে যেতে পারে। ব্রঙ্কাইটিস থেকেও আপনার অ্যাজমা বা শ্বাস হাঁপানি হয়ে যেতে পারে। প্রচণ্ড শ্বাসকষ্ট থাকে, সে শ্বাস নিতে পারে না, দ্রুত নিঃশ্বাসে জোরে জোরে বুক আপ ডাউন করে শ্বাস নেওয়ার জন্য কাশতে কাশতে সে কুজু হয়ে যায়, এত কাশি থাকে সে পরবর্তী নিঃশ্বাসটা নিতে সে পারে না। অবিলম্বে সে শুয়ে থাকে, কিন্তু শোয়া থাকা অবস্থায় সে যদি কাশি শুরু হয়ে যায় একবার, সে আর শুয়ে থাকতে পারে না, বসে তাকে জোরে জোরে হাঁপাতে হয়, খুব কষ্ট করে সে দম নেয়, শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে আসে এবং সে অত্যন্ত ক্লান্ত বোধ হয়ে পড়ে। সে কোনো কাজ আর জীবনে করতে পারে না। কেন অ্যাজমা একটি দুরারোগ্য ব্যাধি, একে নিয়ন্ত্রণে রাখতে হয়। একবার প্রপার অ্যাজমা যদি আপনার হয়ে যায় তা থেকে আপনি আর মুক্তি পাবেন না যদি আপনি নিয়ম করে না চলেন, ঠিক মতন ওষুধ না খান, তাহলে পরে আপনার এই অ্যাজমা আপনার মৃত্যুর কারণও হতে পারে। কেন ক্রনিক অ্যাজমা অত্যন্ত মারাত্মক এবং পরবর্তীতে আপনার মৃত্যু পর্যন্ত হতে পারে। তাই অল্প থাকতেই যে কোনো রোগের সুচিকিৎসা নেবেন, তাহলে দ্রুতই আরোগ্য লাভ করবেন এবং সুস্থ থাকবেন। প্রিয় সুধী দর্শক, আপনাদের যে কারোরই ব্রঙ্কাইটিস হোক বা অ্যাজমা হোক, তা থেকে পরিত্রাণের জন্য এবং যে হাঁপানিজনিত কাশি বা ড্রাই কফ, দ্রুত শ্বাস প্রশ্বাস নেওয়া, তা থেকে আরোগ্য লাভের জন্য এই হ্যাসলেবের এসি নাম্বার 53 অত্যন্ত সুপার কার্যকরী একটি ঔষধ। কেন বংশে কারো যদি অ্যাজমা হয়ে থাকে তাহলে বংশানুক্রমিক তার সন্তান বা নাতি নাতকুরেরও অ্যাজমা হতে পারে। এবং কিছু কাজকাম যেগুলি আপনার অ্যাজমার কারণ, অবশ্যই আপনাকে মাস্ক ইউজ করতে হবে এবং
এই হ্যাসলেবের 53 মেডিসিনটি খেলে পরে আপনারা অল্পতেই যদি চিকিৎসা নেন একবারে আরোগ্য লাভ করবেন ইনশাল্লাহ। কোনো রোগেই অবহেলা নয়, কেননা অ্যাজমাটিক কাশি খুবই ভয়াবহ একটি কাশি। কাশির জন্য সে কোনো কাজ কাম ঠিক মতন করতে পারে না, কোনো অফিস আদালতও সে ঠিক মতন করতে পারে না তার যদি অ্যাজমা হয়। অনেকে এই ক্রনিক অ্যাজমার কারণে তার চাকরি বাকরি ছেড়ে দিতে হয়, তার আর্থিক অবস্থা মানসিক অবস্থা খুবই দুর্বিষহ হয়ে যায়। তাই সুস্থ থাকার জন্য অবশ্যই স্বাস্থ্য সচেতন হতে হবে, সুচিকিৎসা করাতে হবে। সঠিক ওষুধ সেবন করলে অবশ্যই আপনি এই রোগকে কন্ট্রোল করলে সারা জীবন সুস্থ জীবন যাপন করতে পারবেন। প্রিয় দর্শক, এই হাঁপানিজনিত কাশি বা ড্রাই কফ বা শ্লেষ্মা, প্রচুর শ্লেষ্মা হয়, কাশতে কাশতে কফ বের হয়ে যায়, কাশতে কাশতে রোগী কুজু হয়ে যায়, খুবই ক্লান্ত বোধ, কোনো মতে সে দম নিতে পারে না, এত কাশি। তা থেকে পরিত্রাণের জন্য এই হ্যাসলেবের SC নাম্বার 53 সুপার একটি ওষুধ। এই ওষুধটি বড়দের জন্য 2টি করে ট্যাবলেট দিনে 3 বার সেবন করতে হবে এবং ছোটদের জন্য 1টি করে ট্যাবলেট দিনে 3 বার সেবন করতে হয়। তাহলে অতি শীঘ্রই আপনারা এই হাঁপানিজনিত কাশি, ড্রাই কফ বা শ্লেষ্মাযুক্ত কাশি, দ্রুত শ্বাস প্রশ্বাস, কাশতে কাশতে ক্লান্ত বোধ এবং রাতের বেলায় এই কাশিটা আরও বেড়ে যায়, তাদের জন্য এই মেডিসিনটি একটি সুপার ওষুধ। এটি ট্যাবলেট ফরম্যাটের ওষুধ এবং এর পাশাপাশি আপনারা অন্যান্য কাশির সিরাপও সেবন করতে পারেন। তো প্রিয় দর্শক, আপনার যখনই এই হাঁপানিজনিত কাশি বা দ্রুত শ্বাস প্রশ্বাস, ব্রঙ্কাইটিস, তা থেকে পরিত্রাণের জন্য মেডিসিন সেবন করবেন, তাহলে অতি শীঘ্রই আপনারা এই অ্যাজমাটিক প্রবলেম বা রেসপিরেটরি ডিজিজ থেকে দ্রুতই আরোগ্য লাভ করবেন ইনশাল্লাহ। এবং এখানে বেশ কিছু পাওয়ারফুল হোমিও মেডিসিনের কম্বিনেশনে এই ওষুধটি প্রস্তুত করা। এখানে আছে নেট্রাম সালফ, ক্যালিসালফ, ফেরামফস এবং আর্সেনিক অ্যালবাম। এই মেডিসিনগুলোর কম্বিনেশনে এই মেডিসিনটি প্রস্তুত করা। এটি ইসেনো কমপ্লেক্স কম্পোজিশন ওষুধ। এই মেডিসিনটি সেবন করবেন, তাহলেই আপনারা এই অ্যাজমাটিক কফ, ব্রঙ্কাইটিস কফ থেকে দ্রুতই আরোগ্য লাভ করবেন ইনশাআল্লাহ। আবার অন্য কোনো রোগের ভালো কোনো ওষুধ নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।